তাপদে বড় নমস্কার সে ব্রহ্ম ঋষি বিদ্য বড় তাপদে বড় নমস্কার শ্রী ভাগবত পুরাণ রীতি ধর্ম সংসারে শ্রী ধর্মতাই সদা চতুর্বর্গতাই কারণ তা কুঞ্জের সাবধান কথা নিও ধ্যান করে শুনো সাবধানে চুন পাইব বিষ্ণুর চরণ এটি বিষ্ণু চরিত্রা পরম তত্ত্ব পরিদালা যাহাকে তুমি পচারিলে শুনিল সফল হইলে মহাপুরুষ স্বরূপী মহাসে মহাপুরুষ স্বরূপী নিম্ন জগদ্ব্যাপী নারায়ণ স্বরূপী সূর্য কহতা মহিমাচার্য শ্রী ভাগবত দেব পুরাণ সাক্ষাতে বিষ্ণুর নির্মাণ হে হরি সর্ব পাপ হরি তাঙ্ক মহিমা নিরন্তরে আদিন্ত গুণ হরি নারায়ণ মহিমা কহি উন্নতি জগন্নাথ স্থানে তন্ময়ী কহি বিষୟରେ তেণু নারায়ণ পাপ হরণে শ্রীপতি সে ইন্দ্রিয় ମାନଙ୍କର অটন্তি জান সর্বেশ্বর তেণু ঋষিকে সব শান্তি জানନ୍ତି ভগবতী অন্ত বিষ্ণু মহিমা ভগবান বলান্তি প্রাণী তো সংসারে ভ্রমান্তি সাত্বিক বৈষ্ণব জন সাত্বিক যদুগণ সমান যাদব প্রতি যেন সাত্বিক নাম তাঙ্ক যেন তাঙ্কর মহিমা বকাণ হয়েছি শ্রী ভাগবতেন এমন্তে সুত মুখ শুনি সৌনক বলে মন্দিরবাণ স্বর্গবাদ হে সুত হি সাবধান তুমি বিষ্ণু পুরাণ তুমর পুজাত হইল অবতার নিতরিদু শ্রী ভাগবত পুরাণ কহিলি সংশয় বেড়িন প্রথমাদি দ্বাদশ যাই কহিলে কহিবি পরদিন নয় দেখন্তে যেতে পদ হই অধ্যায়ে কহিবি যাই সনক বাণী শুনি বসে সুতদে কহন্তে হবে সুতবাদ পরম ব্রহ্মতি ঈশ্বর পরম ভূত যে সংসার উৎপত্তি স্থিতি যে প্রলয় দেবনাদি বিশ্বময় ভাগবত প্রথম স্কন্ধে বনে শ্রীকৃষ্ণ পদ্মপাদে তাহাঙ্ক পদ্মপাদে জ্ঞান তাহাଙ୍କୁ জানি পারিবে জ্ঞান তাহার অর্থদিক ব্যাখ্যান শুনি সংশয় যাও মনো অনুভব জ্ঞান সমেতে বর্ণনা হই সমস্তে মন্ত্রে ভক্তি যোগ বর্ণনা মান সাংখ্য যোগ বৈরাগ্য জ্ঞান জ্ঞান আশ্রয় দেব ব্রহ্ম তাঙ্ক মহিমা দেব উত্তম নারদ বেদ ব্যাসন কর বদ্রিকা আশ্রম বিচার প্রভুদে নারদ তহি ব্যাসদেব ভাগবত পাই পূর্ব দ্বিতীয় জন্ম কথা নারদ কহে যে ব্যবস্থা পঞ্চকটকে সে রাজন নাম তাহার দুর্যোধন সমরে শেষ ধ্যান ভগ্ন হরিনাখারে আতরণ কৃপাচার্য কূত বর্মা অশ্বত্থমা মিলিলে সীমা দুর্যোধন প্রীতি নিমন্ত্রী পৃথিবী পাণ্ডবা অর্থে পাণ্ডব পান্তারি কুমর অশ্বত্থমা পেশিলাসর মারিণ দুর্যোধন আগে সে পাঞ্চ মুন্ড দেলা দিগে দুর্যোধন দিগ্গজ কলা তাহাপরে প্রাণ বিসর্জিলা পঞ্চকুমর বধ শুনি কৃষ্ণ যে অগ্রণী বুদ্ধি তিনি মতারু মণি ও করি কেনিলে পাই যুধিষ্ঠির আগে যুধিষ্ঠি আগে বান্ধি আনে সমর্পি দেলা ততজনে তাহাকে করি সাতবেন্তি ছড়াই দিলে যে যুধিষ্ঠি সেই অভিমানে অশ্বত্থমা পাণ্ডবে সে সর্বব্রহ্মা উত্তরা গর্বে সে বালক পেশিলা ব্রহ্ম সরয়েক আনুষ্ঠিত মানে পুরুষ উত্তরা গর্ভে প্রবেশ শ্রীকৃষ্ণ নিতনি ব্রহ্ম সর বুঝে ছেড়ই গর্ভে বালক রক্ষা কলে পরিকৃত জন্ম হেলে যুধিষ্ঠি অশ্বমেধ জাগ এ রাজ্য কলে ভোগ পরির 36 বরষ সে রাজ পরে কলে শেষ পরিজ্ঞ যুবরাজ পর পাণ্ডবে স্বর্গ আরোহণ শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ বিজয় যাদবে সর্বে কলে ক্ষয় সর্বে কলে ক্ষয় পরীক্ষিত দিগ্বিজয়ী হরিযুগ কুদণ্ড দিয়ে পরীক্ষা করি রাজযুগ 61 বরষ ভোগ এ মধ্যে পরীক্ষা রাজন বিহারে গমন শ্রমিক ঋষি আশ্রমরে তুষারে জল মাগে তীরে ঋষি গড়ারে মৃত স্বল্পে রাজা লম্বাই অছি কোপে ঋষি বালক শৃঙ্গি নামে রাজাকে সাপ দেলা তলে সে সাপ পরিচিত জানি পুত্রକୁ କରି নৃপমণি রাজ্য ছাড়ি গঙ্গা পাশে সজ্জা করে সকল ব্রহ্ম ঋষি মান সুখ দেবଙ୍କୁ আগমন সে রাজা সর্ব ঋষি গণে পুছিলা নিস্তা সে বিস্তার কারণে সুখদেব প্রসন্ন হই শ্রী ভাগবত গ্রন্থ কহি ঊনবিংশ অধ্যায়ে পুনঃ প্রথম স্কন্ধে সম্পূর্ণ প্রথম স্কন্ধে নির্বাণ সুখ সৌনক মুনি গুণবলানন্দে
দ্বিতীয় স্কন্ধর আদরে সুখ পরিচিত বিচারি শ্রী ভাগবত যে কহিলে সকল রাজ ঋষি মেলে পরমাত্মা প্রকাশ বিরাট স্বরূপে পুরুষ পরমাত্মা ভেটিবারে অষ্টাঙ্গ যোগ ধারণারে আত্মা পরমাত্মা এসে বিন হইবে যে মতে ত্রিকুটি পশি সংস্কৃত প্রাণ পশিব যে পুর ব্রহ্মা নারদর সম্বাদ ভাগবত উপনিষদ ব্রহ্মাঠারু নারদ পাই 40 শ্লোকরে বোধ বলি নারদ 10 শ্লোক পুনঃ ব্যাখ্যান করে এ পুরাণ মহাবিরাট যে পুরুষ তাঙ্কর উৎপত্তি স্থিতি নাশ 24 অবতার লীলা ব্রহ্মাণ্ড উৎপত্তি হেলা দ্বিতীয় স্কন্ধে এ চরিত 10 অধ্যায়ে সমাপত দ্বিতীয় হেলা সমাপত সুখ সৌনক অন্তরাং দেখবার তৃতীয় স্কন্ধবাণী বিদুর উদ্ধব বলেনি বিদুর মৈত্রীয় সম্মান পুরাণ সংহিতার বেদ বিদুর পরম আনন্দে বিতনিবে শ্রীকৃষ্ণ পাদে মহাপুরুষ নির্ণয় প্রাকৃতিক নির্ণয় সাত ব্রহ্মাণ্ডর উৎপত্তি মার্গ বিরাট পুরুষর রূপ তার স্থূল সূক্ষ্ম স্বরূপ নাভি কমল উৎপত্তি মহাপদ্মনাভ বিখ্যাতি দিন প্রলয়র কারণ শোকান্ন জলর পুরাণ বরাহ অবতার হই পৃথ্বীদন্ত অগ্রিধর আদি অসুর অবতার হিরণাক্ষ বধ বিচার সিদ্ধ চারণ বিদ্যাধর দেবতা গন্ধর্ব কিন্নর এই পুরুষ আদি মানে সর্ব উৎপত্তি কারণে ব্রহ্মা দেহর অবতার কীট পতঙ্গা বিস্তাবর জঙ্গম আদি চারিখানি শ্বেত দণ্ড জয় বেদি উদ্ভিদ আদি চারিখানি হেমন্ত সৃষ্টি লাভ বেদি হেমন্ত ব্রহ্মাণ্ড সৃজন পাতাল বাসী ইঙ্ক উৎপন্ন আদিবারাত সন্ধ্যা আদিমান কালর উৎপত্তি যেসন অর্ধনারী নর উৎপত্তি স্বয়ংভূ মনুসন্ততি শতরূপা কন্যার জন্ম একাদশ রুদ্র উৎপন্ন সনকাদি ঋষিমানে স্বয়ংভূ আদুরি পুত্র জন্মে তিনি কন্যা আবর হই এতু যে মন্ত্রে সম্ভব হই সে ধর্মপত্নী মানে পুনঃ ইয়াঙ্ক নাম আচরণ 14 দক্ষ প্রজাপতি তাঙ্ক কন্যাঙ্কর সন্ততি ব্রহ্মার পুত্র সে পুনঃ পদ্ম প্রজাপতি নাম তাঙ্ক বারিকা দেবভূতি স্বয়ংভূ মনুর দুহিতি তাঙ্ক গর্ভরু জাত পুনঃ নব কন্যা এক নন্দন সে কন্যা নব প্রজাপতি বিবাহ ইয়াঙ্কর সম্পত্তি পদ্ম পুত্র যে কপিল বিষ্ণু বংশ জ্ঞানরে বড় মাতাଙ୍କୁ জ্ঞান ধর্ম কহি বিষ্ণুর মহিমা বুঝাই কপিল তপস্থানে গলি যোগ আসনে সে বসিলে শুম্ভ নিশুম্ভ বর পাই ঈশ্বর পার্বতী জিতে স্বর্গরে উপলভ কলে দুর্গার হতে হত হেলে দ্বিতীয় স্কন্ধে ভাগবত তৃতীয় স্কন্ধে ভাগবত 33 অধ্যায় সমাপ্ত চতুর্থ স্কন্ধর বর্ণন নব প্রজাপতি বচন ইয়াঙ্ক বন্ধানু চরিত সংসার উদিত দক্ষ প্রজাপতি যে পুণ্য যজ্ঞ বিকলে কবুজম শিব যে যজ্ঞ ভগ্ন কলি পার্বতী নিধনে কপিলে তহিকে ধ্রুবর চরিত তপরিত শিলে অনন্ত তমকে পুত্র কাহানি যেমন্তি মহিলে ধরণী প্রাচীন বর এই সম্বাদ এ রাজা নারদঙ্ক ভেদ শ্রীবৎস নামে যে ব্রাহ্মণ যেমন্তে কৃষ্ণ গোপীন শ্রীকৃষ্ণ অষ্টাঙ্গ যোগেন যেমন্তে কলে নারায়ণ নিরঞ্জনর উপাখ্যান আরে 10 প্রতিতাঙ্ক নন্দন এ রাজা প্রাচীন বর হি আর 10 পুত্র হই 10 প্রতিতাঙ্কর পুনঃ হইলা এক নন্দন নামতা দক্ষ প্রজাপতি এক মাতা গর্ভ জন্মতি সে এক মাতা গর্ভ জন্মতি সে নারী পূর্ব জনগতি যেমন্তি হইলা উৎপত্তি সে প্রেম লোপা অপসরি পণ্য ঋষিঙ্ক বিজয় ধরি পরমন্তরে সুনমন পুরঞ্জনর ক্রিয়া কেন নারদ তমু শিক্ষা পাই বনকু গলি তুচ্ছ হই দুর্বাসা মুনিক আসনে ব্রহ্মাঙ্কু ভেটিলি পিছনে 10 অবতার বর্ণন শোন কত বোধন যেমতে হইলে সে জাত চতুর্থ স্কন্ধে চরিত 31 অধ্যায় চতুর্থ হইলা সম্পূর্ণ বরানন্দে পঞ্চম স্কন্ধে
আদ্য পুনি প্রিয় ভক্ত রাজা কাহানি নাবি রাজার যে চরিত ঋষভ জন্মমাত্র ভরত রাজার বর্ণন তিনি জন্ম বিষ্ণু সেবন ব্রহ্মাণ্ড ভূগোল বর্ণন সপতি বিদ্যমান শতক সমুদ্র দেশন দ্বিগুণ কাঞ্চন ভুবন লোকালোক সমেত হরি ব্রহ্মাণ্ড দেশন করি বন পর্বত নদীমান যেতে কয় হাঙ্ক বর্ণন জ্যোতিষ চক্র ধ্রুব চক্র শিশু মারতি চক্রবক্র পাতাল নরক বর্ণন পাপে নরক ভগবান পঞ্চম স্কন্ধে এ চরিত শুনি সৌনক কৃত্য ষষ্ঠ স্কন্ধবাণী যাহা কহিলি পরিমাণী অদামের উপাখ্যান নামর মাহাত্ম বর্ণন বিষ্ণুর দূত যমদূত বিষ্ণু মহিমা গুণ খ্যাত বিষ্ণু ভকত জিতে জন মদিলে তাঙ্কর পাশেন অদামের মুখতি বৈকুণ্ঠ দেমন্তি প্রাপতি দক্ষ প্রজাপতি চরিত দেমন্ত পুত্র বলে জাত সে পুত্র নারদঙ্ক হেতু দেশনে নভিলে যে মৃত্যু নারদ দক্ষ প্রজাপতি অন্যান্য সাপদে দিয়ন্তি সে দক্ষ প্রজাপতি বড় ষাঠিয়ে জীবনকু যে বড় এহাঙ্ক সন্ততি নির্মাণ দক্ষ মনুষ্য দেবগণ অসুর পশু পক্ষী জন্তু এ আদি জননী যেহেতু এ আদি জন্ম মরণ আদি বৃত্তাসুর যেমন্ত বিধি দ্বিতীয় পুত্র যে হিরণ্য হিরণাক্ষ আবর পুণ তাহাঙ্ক জন্মর চরিত বরাহ বধিরে যেমন্ত এ হাঙ্ক পত্নীর রোদন সুযোগ্য রাজার বিধান নারদ বোধি করি বাড়ি পবন যেমন্তে জন্মিলে অনঞ্চাশ রূপ ধরিলে যত দূরে নাশ হইলে আদিতি পুঞ্চ ব্রতরু জন্ম ইন্দ্র তা কলা ভিন্ন ভিন্ন এ ষষ্ঠ স্কন্ধ রচরিত ঊনবিংশ ধ্যাউ কত ଏବେ ଯେ ସପ୍ତମ ସ୍କନ୍ଧରେ ହିରଣ୍ୟ କଶିପୁ ଅସୁରେ ତାଙ୍କ ପୁତ୍ର ପ୍ରହ୍ଲାଦ ଥିଲେ କରିତେ ସ୍ୱଇନ୍ଦ୍ର ତାଙ୍କ ଯେତେ ଚରିତ ପ୍ରହ୍ଲାଦଙ୍କ କର୍ତ୍ତବତ ହିରଣ୍ୟ କଶିପୁ ନିଧନ ରୁଚିର ରୂପ ବିଦା ରୂପେ ବିଦାରଣ ବ୍ରାହ୍ମଣ କ୍ଷତ୍ରି ବୈଶ୍ୟ ଶୂଦ୍ର ଚାରି ଜାତି ନିପନ୍ନ ଭେଦ ବ୍ରହ୍ମ ଚାରି ବିଧାନ ପାଳନ କର୍ତ୍ତ ଗୃହ ସନ୍ନ୍ୟାସୀ ଚାରି ମତ ଏଥିରେ ବର୍ଣ୍ଣ ସମାଚାର ସର୍ବଧର୍ମ କର୍ମ ବର୍ଣ୍ଣର ଶ୍ରାଦ୍ଧ ବିଧି ରୀତି ହୋଇ ସପ୍ତମ ଏହା କରି 15 ଅଧ୍ୟାୟରେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଅଧ୍ୟାୟରେ ପଦଜି ପ୍ରମାଣ ସପ୍ତମ ସ୍କନ୍ଧେ ଏହା କରି ଶୁଣ ଶୁଣ ମନ ଦେଇ ଗଲାନନ୍ଦ ଏବେ ଅଷ୍ଟମ ସ୍କନ୍ଧ ଶୁଣ ଯେମନ୍ତେ ହୋଇଛି ପ୍ରସନ୍ନ ଚତୁର୍ଦଶ ମନୁ ଚରିତ ଭୂତ ବର୍ତ୍ତମାନ ଦେବନ୍ତ ପାପରୁ ପରିଣମ କ୍ଷଣ ଗ୍ରାହରୁ ନିବାରିତ କ୍ଷଣ ଗଜଗୃହ ପରିଣମ କ୍ଷଣ ଦେଲେ ବୈକୁଣ୍ଠରେ ସ୍ଥାନ ବିଷ୍ଣୁ ମନ୍ୱନ୍ତର ମାନରେ ହୟ ବିବାଦୀ ଅବତାରେ ବରାହ ମତ୍ସ୍ୟରେ କଚପ ନରସିଂହ ବାମନ ରୂପ ନାନା ଅବତାର ମହିମା କିରାତି ମନ୍ଥନ ଉପମା চতুর্দশ মনু উৎপত্তি লক্ষ্মী অমৃত যে সম্ভূতি ঐরাবত উদ্দেশ্য বারুণী সম্ভূত হইবা ধন্বন্তী জনম কারণ মোহিনী রূপ যে ধারণ ঈশ্বর পার্বতী সরদা ঈশ্বর মোহ বাধা অমৃত পক্ষে অমৃত ভক্ষে রাহুচ্ছেদ চন্দ্র সূর্য কাশিবা ভেদ অমৃত ন পাই অসুরী দেবঙ্গ যুদ্ধ কলে সর্বচারী ইন্দ্র সমেতে পশিলে গগন মনতে বলিলে স্বর্গভোগ পদি জানে নাই সমসরী পুত্রক কত দেব মাতা আদিতি কলে পয়োব্রত বামন জনম হইবে যজ্ঞ প্রবেশ দান ধরে বলি চারু দান গ্রহণ নিষিদ্ধ মন্ত্রী পুণ বলে কি করিল নিধন তিনি পারে যে ভূমি দান বামন বিশ্বরূপ হই পারে পৃথিবী ঘুরাই পাদকে আকাশ গলা ব্রহ্মাণ্ড ভাণ্ড ফাটি গলা যেন বিষ্ণু পাদ লাগিলা আকাশ গঙ্গা বহি গলা জগত পবিত্র যে কলা আকাশ গঙ্গা বুলাইলা নাভি কমর জাত হই বাড়ি কি পাতারে চাপই বড়ি কি পাতারে চাপই সত্যব্রত রাজা চরিত প্রলয় জল যেমন্ত মৎস্য অবতার যে হই নানা মৎস্য শৃঙ্গরে বলি সে রাজা দিবাকার বংশী দিবাকর বংশী জন্ম হরিলা মনু বংশে বই বসুত মনু হরি যেমন দুশো বছরই সুকঙ্কট মর কারণে পরিজ্ঞ পচারিলে পুনি অষ্টম স্কন্ধে চরিত 23 অধ্যাস নব
স্কন্দরে ব্যাখ্যান বংশানু চরিত এ মানবে সূর্য বংশানু কীর্তন সূর্যর অত হরিনন্দন বৈব সূর্য মন্ত্র জনম তাঙ্ক বংশরে বেশি পুন নম ইলা কন্যার বিপরীত পুরুরবাদী তাকুজাত সমরা তাহার সমদে তাঠা দুহরণ ভূত জন্মরা তাহা বিধীন ইড়াগত ভূত জন্ম হইলি পুরুরবা পুন তাহার দিকে উপাখ্যান হইছি বিচার করিন এ দুই বংশ এই এ তু সম সূর্য বলাই সে সূর্য বংশর পতন সমাধি রাজা উপাখ্যান শশাঙ্ক আদি উপাখ্যান নৃপাদি রাজাঙ্ক বর্ণন সজাতি রাজার চরিত সুকন্যা বিদ্যা বিধিমত যবন ঋষি উপাখ্যান কাকুস্থ রাজা বংশমান খট্টাঙ্গ রাজার মহিমা যে মানধাতার গারিমা সবরি ঋষিঙ্ক চরিত সগর রাজার যেকুত সগর অশ্বমেধ যাগ সদৃশ হস্তপুত শুভ সুত ত্যাগ কপিল কুপরি গহির্য যেনু যে পূর্বরু নিযোজ্য দিলীপ রাজার যে পুণ্য সগর পুত্র উপকারণ শ্রী রঘুনাথଙ୍କ চরিত হইলে দশরথ সুত বালক কাଳେ যে গয়া বনু বনু শান্তি গজ হয়া বনু আনন্তি গজ হয়া ବିଶ୍ୱାମିତ୍ରଙ୍କ ସଙ୍ଗେ ଗଲେ ବାଟରେ ତାରକା ବସିଲେ ହର ଦୂଷଣ ନାଶ କରି ଯାଗ ରଖିଲେ ଚାପ ଧାରି ଗୌତମ ପତ୍ନୀ ଯେ ଅହଲ୍ୟା ପାଷାଣ ମୁପତ ହୋଇଥିଲା ମିଥିଳା ପୁରରେ ଜନ୍ମ ନୃପତି ଅଟନ୍ତି ଧାର୍ମେ ମିଥିଳା ପୁରରେ ଜନକ ନୃପତି ଅଟନ୍ତି ଧାର୍ମିକ ଧନୁ ଯେ ସ୍ୱୟଂବର କାଳେ ମିଳିଲେ ସକଳ ପାଳେ ଶିବ ଧନୁ ରାମ ଭାଙ୍ଗିନ ମରିଥିଲି ବିବାହ ହୋଇନ ଧ୍ୟାନ କରି ପ୍ରବେଶ ନୃପତି ପଣକୁ ଉଦ୍ଦେଶ୍ୟ କୈକେୟୀର ସତୀ ପୁଣି ସେ ଦଶରଥ ନୃପମଣି ରାମ ଯେ ବନବାସ କଲେ ସୀତା ଲୋପନ ଘେନି ତୁଲେ অগম্য বনরে পশিলে পঞ্চবর্তী বনে রহিলে রাবণ সীতা হরি নেলা জানিল রাম চলি গলা সে সুগ্রীব মিত্র চলেন বাড়িটি বলে সে নিধন অনুজে নৌকা কুড়ি গলা সীতা গুটাব সেই গলা রাবণ ভাই বিভীষণ শ্রীরামে পশিলা চরণ বরুণ বলে রাম সেতু বাঁধিলে মানবঙ্ক হেতু রাবণ সগোত্র সহিত সবু নাচিল রঘুনাথ বিভীষণକୁ রাজা কলে অমর পদ তাকু দেলে সীতা অগ্নি পরীক্ষা করি অযোধ্যা প্রবেশে মুরারে তরি দেব কিছু দিন সীতা দিলে জীবন অশ্বমেধ যজ্ঞ দেখলে পুত্রକୁ বাল নিকি নেলে রাম চারে ভাই দশ পুত্র চারি দেশরে আধিপত্য আরুষি সৈন্য সমেত সেই দেববংশরে জন্ম হই তাহাଙ୍କୁ ঘেনি স্বর্গକୁ গলে বৈকুণ্ঠ নিদারে শৈলে জন্মাদি বৈকুণ্ঠ সহিত কহিত যে চরিত সেই রাম নাম যে উদরে সংসার সাগর উদরি নিমি রাজার যে চরিত জনক রাজার বৃত্তান্ত জনক রাজার সম্পত্তি সূর্য বংশে যে উৎপত্তি যমদগ্নি যোগুর সুত দাসুত পশুরাম খ্যাত তপকরণে অতি শ্রেষ্ঠ ক্ষত্রিয় গতিরে বলিষ্ঠ মাতা দয়িতার উপগুণ ঋষি জন্ম ক্ষতি কুলেন ক্ষত্রিয়াকার ঋষি বলি ক্ষত্রিয় সে ভোলাই সমস্ত কুমরাধন পড়ে যে নেলা করবোধন যমদগ্নি দশি দশে দি ভূমি পরশুরাম ক্রোধে বিষ্ণুর ধ্যান সে কলে বিষ্ণু যে প্রসন্ন হইলে সে নারায়ণ জ্যোতি ভাবে পশিলে পরশুরাম গর্ভে সহস্রাতু নর বংশ সমরে কলে প্রভু নাশ পৃথিবী একবিংশ বার সেদিনে ক্ষত্রিয়ঙ্ক ছিল পৃথিবী নিক্ষতি যে কলে দুষ্ট বংশ পুনরক্ষিলে সমবংশরে যে জনম পুরুর রাজার নাম সে পুনে উর্বশী সঙ্গতে বিবল হইলে যেমতে এ আদি যেতে গুণ তার পৃথিবী যেতে উপবর আউ রাজার যেতে গুণ নহুষধ জাতি যে পুন দুষ্মন্ত রাজার বিধান শকুন্তলার উপাখ্যান ভরত রাজার চরিত শান্তনু যেমতে বিদিত বিস্মর যেমন্ত মহিমা বংশ তা উৎপত্তি হুয়ে না চিত্রাঙ্গতা বিচিত্র বিজয় জনম শান্তনু তনুজয় মানে অপুতিকে নাশ তহু হইলে বেদব্যাস দূত রাষ্ট্র পঞ্চু বিদুর জন্ম এই ব্যাসঙ্ক বিজয় কৌরব পাণ্ডব তুই সতী পাঞ্চ পুত্র জন্মরি এহাঙ্ক সন্ততি যে পুনঃ পরিচিত হারি জন্ম কলিযুগরে বংশরে যেতে হই বিনু খবরে উদ্ধব বিশ্ব বর্তমান যেতে করবি জন্ম সহতে বরস ভিতরে সবে বিনু খবরে এটি ভিতরে সুদর্শন তাহার যেতে কবিধান যেমন্ত কর্ণ দান মত কইনা রত ভুবন্ত হেমন্তে বার হইলে
শবর কলিরে মিলিরে কৌজে বলে চলি গমে চলি যায় সত করে অন্নদান দেখেছি নামই পারো কৌজে বেগে চলি গলে ঋষি আশ্রমে মিলিরে যেমন তে ছাড়িলা শরীর শুনিত অচতা সকল এতে অন্তরে শুন যদুবংশ নদী প্রমাণ দদাতি জ্যেষ্ঠ পুত্র যদু পঞ্চাদশ যাদব প্রভু তাহাঙ্ক যেতে গোবর্ণনা এ আদি শুনিও চোষিনা এ আদি শুনি হোচোসিনা যদাতি দ্বিতীয় যে পুত্র পুরু বংশ রোজে চলিত তাহাঙ্ক বংশ জন্ম পশ্চিমে উড়ে উত্তপন্ন তৃতীয় পুত্র দরিদ্র সে বঞ্চিত নমিলে ভজব চতুর্থ পুত্র নাম অনুভূতা বংশে যেতে রাজা তনু গান্ধার আদি দেশরে কোন মিলেছে স্বর রাজা বর্ণন সে যদু পঞ্চপুত্র শ্রেষ্ঠ সহস্র বহু নাম বসি বিশিষ্ট তার বংশী সহস্রাগুণ তাকু মারিলে পরশুরাম দ্বিতীয় পুত্রে হৃদয়দ বংশী জাত জরাসন্ধ তৃতীয় পুত্র কেশু নাম সেই বিষ্ণু বংশে বিদ্যমান সুরসেন সুবেদাদি হেমান কহিকি সম্পাদি চতুর্থ পুত্র নীল নাম তার বংশে পণ্ডু বিদ্যমান দ্রাবিড় কৌর আবা ব্রত আদি রাজা যে বিখ্যাত পঞ্চম পুত্র অন্ধক বজদে উগ্রসেনাদিত বিষ্ণু বংশর পুনঃ উগ্রসেনাদি বিরাজন এই সাত কন্যা দশ সুত শ্রেষ্ঠ বসুদেবত তার অষ্টাদশ নারী রোহিণী মহনা শৈবাড়ী ভদ্রাসু নাম সার দেবী শান্তি দেবী যে সুর দেবী দেবী রসাদি রূপ দেবী দেবপ্রিয়া উগ্র দেবী এই 12 কন্যা ক্ষত্রিয় কর বিবাদী বসুদেব বীর সুত নাম দেবী দুজা এ 2 কন্যা হেলে বিবাহ চিরা নিরাচি পণ্ডু পিণ্ডুরানুমা কপিলাদি শূদ্র কন্যা হেমন্ত চাবকনা স্ত্রী বসুদেব রে এই নারী মধ্যে রোহিণী গর্ভরি অষ্ট পুত্র হেলি জ্যেষ্ঠ দেব ভদ্র হরি 2টা সুভদ্রা বলাই ଆଉ ଯେତେ ତିନି ମାନେ ତାଙ୍କ ଦୁଇ ନନ୍ଦରେ ଦେବ ବିଶୋଧ ଗର୍ଭ ଗୁଣ କଂସ ତାକୁ ଚାଳି ଶିରେଣ ସତ ଯୁଗରେ ବଳ ଦେବ ଯୋଗ ମାୟା ଗର୍ଭ ସ୍ରାବ রহিণী গর্ভরে পশিলে গোপরে জন্ম হইলে অষ্টম গর্ভে বিষ্ণু জাত সে বিষ্ণু কুঞ্জরনাথ কৃষ্ণ অবতার হইলে নবমে হেমন্ত কহিলে 24 অধ্যায়ে সম্পূর্ণ অনুষ্ঠান চরিত লেখনা বলারম্ভ সমস্কন্দে কৃষ্ণ রস শুনিলে নথাই কর্মস আদি আনন্দ বসুদেব সাথে সত্যাজে বসুদেব কলা সত্যদেব বসুদেব কলা বালক দেব দেব গুণবাদী ব্রহ্মা শঙ্কর ব্রহ্মবাদী কৃষ্ণকে ক্ষীরনবতীরে গুহারি করে স্তুতিরে সে বিষ্ণু সর্বন্তর্যামী কয়ে আকাশে শূন্যবাণী কৃষ্ণ অবতার হইব নিশ্চয় আসিবু গোপরী গোপালঙ্ক মেরে জাত হইব মহিতরে এ অন্তে যাব কিছ পুত্র কংস দেবা হিরানিয়ত দেব কৃষকম গর্ভর দেহি বলদেবଙ୍କୁ তমর আর রোহিণী গর্ভে চুয় নেই অটলে মুহি জমি বহি তু যাই যশোদা গর্ভরে এমন্তে যোগ মায়া কলে এভাবে তোরে সহইলি জানি ব্রহ্ম দেবে পুরিবে গর্ভকু করে বহুস্তুতি এ অন্তে কৃষ্ণ জন্ম হতে বসুদেব যে স্তুতি কলে তাଙ୍କୁ শ্রীকৃষ্ণ আজ্ঞা দেলে এ তিনি জন্মর বারকা কহিবে সর্বভৌম ভূত জ্ঞাতা বসুদেব দেবকে স্তুতি শ্রীকৃষ্ণ সন্তোষ হন্তি কৃষ্ণଙ୍କୁ বসুদেব এইକୁ করে ছাড়ি ন আসই নন্দ ঘরু কন্যাକୁ আনি কংসକୁ দেলে যদুমণি সে কন্যা কংস পচারন্তে অতরু গলা সৈন্য পথে কংসକୁ কহিলা কপতে তাহা শুনে সে কংস উচ্ছাটে কৃষ্ণ প্রবেশ নন্দ ঘরে উৎসব কলে গোপপুরে সে কৃষ্ণ খাইন গোপরে যেতে চতুর্থ সুচিতরি শপথ দিন রাতে পুনঃ যে শুচিলে পুতনার প্রাণ মাসকে শপথ বন্ধন দিমা আছে তুনা তুমি ধন
শৈলাত নামকরণ বেদ রমতে যে বিধান তদন্তে মৃত্তিকা গগন মাতাঙ্গ গর্ভদ রোচন যশোদা মদ বিধি মন্থন কৃষ্ণ দধি ভাণ্ড ভঞ্জন তদন্তে লব নিবক্ষণ গোপীয়ে নৃত্য পরায়ণ কৃষ্ণকে কপি নিবন্ধন কামনা অর্জুন ভঞ্জন ইন্দ্র মহিষী ভগমুক্তি পূর্বে দিশা পাইଛନ୍ତି চাহুঁজে কলে বারলীলা কেহু করিব তাଙ୍କ খেলা তদন্তে পড়িলে ভোজন ইউতে গোপ আচরণ বকা বতা চূড় নিধন মূল নীতি চলিব করণ বনরে বন ভোজি কলে অগাসুর পূজে বধিলে ব্রহ্মা যে বচা হরিলে বিশ্ব কৃষ্ণ বিশ্বমূর্তি হইলে গরু বাছুরি গোপ বালে শ্রীকৃষ্ণ মমজাত কলে বস্তা বালক জাত হেলে পূর্বে যেমন্ত হইছিলে ব্রহ্মা যে বাহুরাই দেলে তেজরে ব্রহ্মা তুতি কলে ধেনুকাসুর নাশন কালিন্দী তীরে কালিন্দী তীরে কালিন্দীরে কালী দলন প্রণম বাসুরকু নাচন দাবা কিন্তু গোপর রচন গোপ বালা ସବୁ ଟୋଟାଲ ଗୋଟେ ଦଉଛି देखो एतकी जे थिला ने এটা ସବୁ ସରିଥିଲା অনুগতি যে গুণ বাহুনন্তি প্রকার গোপী মানুষ নিত্য স্নান নিত্য ব্রত মান দেশন তদন্তে বচা যে হরণ সদম্ব দুঃখিয়া রোহণ যজ্ঞ পত্নী অনুগ্রহ তাঁর স্নেহর বিষয় যজ্ঞ অন্যকু সে ভোজন ব্রাহ্মণে অনুতাপমান ইন্দ্র উৎসব দেবাজন ইন্দ্র রোগ রোগ গঞ্জন পরে ভোজন ধারণ পুনঃ মহাভয় করিল ইন্দ্র সুরভি দর্শন কলে অনেক তুদ্ধিমান গোবিন্দ নামে অভিষেক কলে যে স্বর্গর নায়ক তহি যে নন্দ একাদশী বরুণ হরিণে নাচিছে পুনি কৃষ্ণ দর্শন পাই সন্তোষ হরি মন গোপাল পুয়ঙ্কু দিলে বরুণ ভুবন দেখাই বিদ্যাধর যে মুক্তন দর্শনে স্বর্গকু গমন তহু যে বৃন্দাবনে রাস কৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ যেন যে দর্শন করা কাল হব দিগমান ফলদে দিগমানে অতি নির্মল গোপী মুখ্যর কারণে শ্রীকৃষ্ণ বিচারিলে মনে মুরলী ধ্বনি শিশুচরে শবদ গুণ গোপপুরে গোপী যে বৃন্দাবনে করে গোবিন্দ দর্শন পাইলে কৃষ্ণ বিষ্ণু বাণী আতঙ্গ হরি গোপালনী অনেক তুটি করিলে কৃষ্ণ তাহাকে বস কলে তমদিলাকে রাস পীড়া হরি সুখ সিন্ধু চূড়ে দহি গোপী মনরে ভোল হই বৃন্দা গোপী গর্ব করলি দারিণ কৃষ্ণ ধ্যান গোপী বিকল নদন নানা প্রকারে দেবী ভোল রক্ষা করলে বিমল গোপীଙ୍କୁ ପୁଣିতে ଦର୍ଶନ ଦେହିତ ଥିଲେ ତାଙ୍କ ମନ ଅନେକ ରୂପ ନନ୍ଦ ଶୁଣୁ ଏକ ଗୋପାଳେ ଏକ କାନୁ ଦାସ ଉତ୍ସବୀ ଭଗବାନ ଆନନ୍ଦ ସର୍ବଗୋପୀ ମନ ତଦନ୍ତେ ସପଚୁର ବଧେ ଜମାସୁରକୁ ମାରି ବୁଝେ ସନ୍ଧ୍ୟାସୁରକୁ ନାଶ କରି ବେଶୀ ଘେନି ବେଶୀ ସ୍ୱର୍ଗ ପୁରୀ କଂସର ରଙ୍ଗ ସଭା କରି ମାରିବ ବଳ ରାମ କରି ଅକୁରେ ଗୋପକୁ ବେଶୀନ ଅଣାଇ କାହ୍ନୁ ଶଙ୍କର୍ଷଣ অনাই কানু শঙ্কর্ষণ নন্দ আদি গোপাল মানে গেলি চলিলে মধুবনে রাম কৃষ্ণ মথুরা বিজে দেখি গোপী বিলাপ সেজে শ্রীকৃষ্ণ গোপীଙ୍କୁ বধিন অপূর্ব সঙ্গতের ধেন অপূর্ব কারিন্দীকে স্নান জলে দেখে শ্রীকৃষ্ণ চিহ্ন অপূর্ব অনুগ্রহ ভাব গোলকে বৈকুণ্ঠ টাব মথুরা পুরী পরবেশ দর্শন কলে মধুবেশ রজক শির ছেদিত বস্ত্র দিন জেলা সেও ধনুভগ্ন দিত দমন্তে মালাকার পুজে মুখতে কুবুজা গন্ধ দেবে পণ সুন্দরী তাকু নাই সম কুবল এক জনাসন রঙ্গ সভা প্রবেশ মান মার যুদ্ধর যে ব্যবস্থা চাণুর মুষ্টিক নিহন্তা সতে অষ্টমল্লনাসন উঠিলে মঞ্চা উপরেন কংসকু সে যে কলে নিধন আকান্ত যেতে ভ্রাতামান রাজা করি সর্বযাদব এক কলি বসুদেব দেব ক্রিয়াণী বন্দী মুখ্য তত্ত্বজনী মাতা পিতাকু কলে স্তুতি মোহন গত শ্রীপতি কংস স্ত্রী বিরাপমান সত্যারণ কংস রাজন অবন্তী দেশরে সে যাই বিদ্যাপনে বেরি বাড়ি গুরু পূজে যে পুত্র রান আনিলে অমর ভুবন মথুরা পরবেশ হইতে উদ্ধব গোপাল গময়ী উদ্ধব গোপ গময়ী গোপী যে উদ্ধব প্রবেশ গোপী গোপালঙ্ক গোপে উদ্ধব প্রবেশন গোপী গোপাল গরুদন উদ্ধব গোপী গোবিচার বৃন্দাবতী নাম যার রমর গরুতা পাদে নদে তা দেখি গোপী মোহমান কৃষ্ণর দূত কাকু জানি প্রেম অনেক কহে বাণী উদ্ধব কৃষ্ণ দর্শনে হলে গোপী কুসম্পূর্ণে পূজা গমন আমি প্রসিলে তার মন অপুর পুরে প্রবেশ যে প্রভু অনাদি পুরুষ অপুর অতি না পেশিন গাই গাই হান পন্দু
পালাই পণ্ডব মান মথুরা পুরী নর হরি প্রতি পাড় যাদবে করি জরা সংঘতে ধাড়ি দেলা মথুরা নগর বেড়িলা অষ্টাদশ বীরতা বিনি সন্ন্যতা মনে অকহিবি কাল দমন কুটে নেই মুটুকুণ্ড চক্ষুরে দহি দ্বারকাপুর যে নির্মাণ বিশ্বকর্মার যে গঠন কহি সর্বযাদব জ্ঞানী বিহার কলে কম্বু পানি তমুদে রুক্মিণী হরণ আনিবে যেমন্ত ভাবেন জরাসন্ধর রাজ্য তিনি বিহা বিবাহ হয়ে গেলে রুক্মিণী সমন্ত কমনি হরণ প্রসন্নাদি করণাসন জাম্ববান রমণী আনি বিবাহ জাম্বতী গুণী সত্যভামাকে বিবাহ হই কালিন্দী মিত্র বৃন্দা তুই সত্য লোচনা বন্ধারাণী এ আগু বিবাহ চক্রবাণী 1600 পুণী নারকা সরোজিনী আনি রুক্মিণী গর্ভরে জনম নাম তাহাঙ্কর প্রজন্ম সম্ভরাসুরକୁ গত করি আরতি ঘেনি দ্বারকাপুরী দ্বারকাপুরী যেমন তেনারকা বদিলে মণি হরণ দ্রুত করে রুক্মিণী মানভঙ্গ কথা পারিজাত কর দেবতা ইন্দ্র গোবিন্দ দ্রুত জেনে সুনর্মা সভার হরণে তমুদে উষার হরণ যেমন দ্রুত কলা বাণ অনিরুদ্ধ বিবাহে পুনঃ পাণাকু বদলে করিণ যদমান কদূত পুন হরি হরণে নিনরণ করণ যেমন তো কৃষ্ণ বিজে কলে পাণা ভুজ মানুষ দিলে যোগরাজ উপাখ্যান মন রাজসী যজ্ঞ আরম্ভ মোহন আসিলে জরাসন্ধ রাজসী যজ্ঞ পুত্রভাবে শিশু পারদ শিলা গর্ভে তাহার ছিল ছেদ করে বিষ্ণু গর্ভে নিমন্ত্রিলে বাসুদেব তেজ বহি পুণ্ড বাসুদেব কহি কাহাকু রণে না সকলে আল্লোদন্ত প্রবদিলে বিজয় নিভাই সপ্তমী সিংহ তাপ পাই হিরণ্য হিরণাঢ্য দুই রাবণ কুম্ভকর্ণ হই সাল্য শিশু পার হইবে সাপ উপার জন্মতি নীতি গোবিন্দ বানর নাসিলে শিশুকা দৈত্য মাইলে পাঞ্চ জন্ম কাশী রাজন সুদর্শন কাশী দহন কুরু পাণ্ডব কবিরুদ্ধ মহাভারত যুদ্ধ সিদ্ধ কুরুবংশ সমারবর্তী সেই সঙ্গে দুষ্ট রাজা যেতে যুধিষ্ঠির বনবাস করি দ্বারকাপুরী নর হরি বলদেব গোপে মন কাদম্বরী কলে যে পান যমুনা কসমতে কলে অজ্ঞাপী বিদেশী দেখি তাহা বলে দুর্যোধনর কন্যা পূর্ণ সাম্ব কুমর যে হরণ হস্তিনাপুর যে তারণ করে যে বলদেব পুন সূর্য তাঙ্কু দেই হয়া সাগর ভাব গাই তীর্থ যাত্রারে বল রাম মুনি পূজ্য হরি আগম সকল মুনি মধ্যে বসি সুত পুরাণ কাজি ঋষি বসি আসন সারিবে আরে শ্রীরাম গোপ বলে পুতরে কাটে তার ছিড়ে তা সূত্রে দিলে অধিকারে তা পুত্রে দিলে অধিকারে ব্রহ্ম হত্যা দোষরে রাম গমের সকল তীর্থমান সুদামা দারিদ্র বন্ধন বিদ্যা পটনে মিত্র কণ হস্ত সভ্যতা গুদেই দয়া সাগর ভাব গাই কুরুক্ষেত্রে উত্তর রাঘব জ্যোতিষ গ্রন্থ রচন যোগ অহিং সকলে রুন্ধ করি নন্দ গতি গোপাল জয়ী দ্বারকা যদুবংশ আদি কুরু পাণ্ডবরে যে প্রসিদ্ধি সমস্ত বন্ধুর কুশল ঘেনা ঘেনি ভাবতীস্তর বসুদেব যে যজ্ঞ কলে দেব কিশোর পুত্র হরিলে সে পুণ্যত জ্ঞান গলে সুভদ্রা পার্থী বিবাহ কলে দুর্যোধন মান পাইবে পাণ্ডবে পুরো মান কলি শ্রুত দেব মিথিলা রাজা জনক বংশে তনুজা দহি সে রাম কৃষ্ণ গুণ রহিন তোষিলে তামন ব্রহ্মলোকরে পূর্বযজ্ঞ ধ্রুবু দেখি দেশে ভাগ্য তিনি দেব পরীক্ষাবতী ধ্রুবু গলে রামতে বিষ্ণু মহিমাকু কহিলে বিচরণ করিলে বদরি আশ্রমরে পুনঃ নর নারায়ণ আশ্রম নারদ প্রবেশ হইবে দেব ব্রহ্মা সম্বাদ কলে তিনি দেবঙ্ক স্থিতি বাণী যেমন্ত নারায়ণ জানি ব্রাহ্মণ পুত্র হানি ভারতী বকাসুর বধ কলার হেমন্তে দ্বারকা বিহার যে কৃষ্ণ কৃপারে সংসার নারদ মায়ারে দশন এক একের নারায়ণ কৃষ্ণ যেতে বংশমান পুত্র নাতি লতা দেশন সমুদ্র জল ক্রীড়া বাণিয়ে চিরি যেতে কাহানি মেঘ হংস দুটি বিমান দুটা বিমান শ্রীকৃষ্ণ তিনি বর্ণন এভাবে দশম সম্পূর্ণ ছয়ানই অধ্যাবন ছয়ানই অধ্যায় সম্পূর্ণ কলা এনে শুন একাদশ শ্রীকৃষ্ণ বিভূতি প্রকাশ চোখে পরিত চারিলা কেমন ব্রহ্মচাপ দেলা
শ্রীকৃষ্ণ বিভূষিত কাজী ব্রহ্ম সহিতে দেবে আসি সকল দেবতাই আসি শ্রীকৃষ্ণ চরণ অভিষেকে দুটি ভরা সংহার কল সংসারে জীবাণু জীবল সতে পঞ্চবিংশ বরষে অবতার কল শেষ এবে নিজ ধাম কুচল আমার হইব কুচল হেমন্তে কৃষ্ণ স্মৃতি জানি যাদব সংহার বালেনি পৃথিবী যদুবন্ত ফিরে পুরুষত নাই মরি বলে বিপ্লবে জন লোকে ধীরে শ্রীকৃষ্ণ দর্শনে হইলে কৃষ্ণ বালকঙ্ক বিহার নারী বেশ সাম্ব কুমর তাপা পেটে লোহর কপরি বিষয় গর্ভস্থির করি ঋষি যে পরিশ্রম পাই দুটি নদী আসু অছই গর্ভ প্রসব অর্থে পুনি কোকিলে জন্ম ঋষি শুনি কহিলে লোহর মুসল জন্ম নাচিল যদুকুল তম মুসলর উৎপত্তি তানি পর্বতে ঘসন্তি সে জড়ুছে শঙ্খ রাবণ লোহা সে সলুহা জরার বান বসুদেব পুরে নারদ আগে জ্ঞানর সম্বাদ জনমমিতি জ্ঞান করে জনক মিথি হেরা নগরে নেমি রাজা যজ্ঞশালরে নব ঋষিঙ্কর সম্বাদ কহিলে নির্গুণ বেদ কবি কবি যে অন্তরিক বিপরায়ণ প্রভু ভাগ্য দ্রবিড় অবিরত নাম সমসদে কর ভারণ এ নব ভাই অঞ্জু মনে জ্ঞান কহিনি নিরাজনে ঋষভদেবঙ্কর সুত সতে কুমরে যে চলাত একাশী ভাই যে ব্রাহ্মণ বলিবে ব্রহ্ম লোকে পুন ভরত সত্য জিতে রাজা সে পুন কলি সর্বতে যা নবখণ্ড করি নবই নব ভাগবত সে বিহরি যদু রাজা আসন্ত পুনরে অবধূত সম্বাদ জান চতুর্বিংশ গুরু প্রসঙ্গ বিরক্ত বিরক্ত অনুভব সঙ্গ কৃষ্ণ উদ্ধবর সম্বাদ উৎকৃত মায়া মোচন আত্মা বিদ্যা জ্ঞান যে জ্ঞান কর্ম সংখ্যা যে পূজা মান বনাশ্রমে গৃহী সন্ন্যাস নানা ভাবেন উপদেশ উদ্ধব বদ্রিকাশ্রমরি গলে তপোদন দেশরে দ্বারিকা উৎপাদ দর্শন প্রবাস তীর্থ কুমন হোমযজ্ঞাদি নানা শান্তি জয় কৃষ্ণ আজ্ঞারে সে করন্তি বারুণী মধ্য কলে পান যাদবে হেলে অন্য অন্য এরকা আপনে যুদ্ধ কলে সর্য সভার নিয়ে প্রদ্যুম্ন শির চক্রে ছেদ দেখি বড় রাম বিষাদ সচনে সর্পরূপ ধরি হু বৈকুণ্ঠ স্থানে বিজে হরি মাগধে মহাবাচ্যাদি নস্তত্ব মুড়ি ভগবান জরা সব পর্বত পাদ পদ্মে সত্রাঘাত জরা যে বৈকুণ্ঠ গুগরা দেব গোসনে হইলা কৃষ্ণ যে যোগ জানে রহি দারু প্রদর্শন করাই দ্বারকা দারুপ কূপে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠবাসী বাম দেবাদি স্বর্গপ্রাপ্তি যাদবে সংস্কার হুয়ন্তি সে অর্থ পাঠ বংশীমান অগ্নি হইলে চল শেষে যে কৃষ্ণ নারী চিলি অর্জুন তাগিনী চলিলে দ্বারকা সমুদ্র গহন রহি নিবাস একস্থান যুদ্ধ গোপা বৃদ্ধ গোপাল অর্জুনেন কাণ্ডিব ধনু দেখিলেন কৃষ্ণ পত্নীক অন্তর্যান আসান রূপী বিধারণ মথুরা পুরী রাজন বদ্র অনিরুদ্ধ রঞ্জন অতিনা নগর রূপ পরিচয় অভিমন্যু সুত পাণ্ডবে মহা পরস্থান হিমালয় স্বর্গ আরোহণ একাদশ স্কন্ধ চরিত 32 অধ্যায়ে নির্মিত একাদশরে এহা কহি শুন শৌন মোহন বলান্দির স্কন্ধে চলিত বর্তমান ভবিষ্যৎ বিদ্যমান সনত শুন সাবধানে কলিযুগে যে প্রবেশ বর্তমান রাজাঙ্ক বংশ ভবিষ্য রাজবংশ ভোগ এটি নির্ণয় যেতে যোগ যুগ লক্ষণ যে রাজনীতি করি যুগর ধর্মবতী এ চারি বর্ণাশ্রম মান ধর্মে অধর্ম যেতে জ্ঞান প্রাণী মানুষর বিনাশ সৃষ্টি সদন বিশেষ নিত্য নৈবিক নৈমিত্তিক দুই বা দ্রুত আত্মনীতিক হই চারি প্রলয় বর্ণনে কইল তুম্বর আগনে চতুর্সর্গ প্রাকৃত বর্গ বই আকুতি করে বিংশ বর্গ এখানে উৎপত্তি বর্ণন আত্মে সুশীল পূজন পরিচিত আযোগ অভ্যাস সুখদেবর উপদেশ পরিচয় বসুদেবে পারে নিমগ্ন বলি যেন ভাবি রাজাଙ୍କୁ ব্রহ্ম শাপ দেলে শতপদম শিব বলিলে নিয়ন্ত্রিত দর্শন মৃত্যু সঞ্জীবনী মন্ত্রণ ধনন্ত্রী পৃথু বাহুলীলা কটক কপটে আসিলা তুমি রূপে রাজা দর্শন আপনাকে শরীর গগন বিষ্ণু ভক্ত পরিচিত সমাধি পন্থা আত্মা দ্রুত
ତାଙ୍କ ବୈକୁଣ୍ଠ ଆରୋହଣ ଦେ ଦେବଶାଖା প্রচারণ মারকন্দ ঋষিচরিত মায়া প্রবল প্রবাহিত আনকন্দেহ অনুগ্রহ শপথ কল্প দেহ মায়া প্রলয় অন্তর্যান হর পার্বতীଙ୍କ দর্শন মহাপুরুষଙ୍କ লিঙ্গୟ ତେଣୁ ସେ ସର୍ବତେଜମୟ ଶଙ୍କଚକ୍ରାଦି ଆୟୁଧ ଆବରଣ ପ୍ରସାଦ ଏହାଙ୍କ ଯେତେ ତତ୍ତ୍ୱ ଜ୍ଞାନ ତାହାଙ୍କ ଜ୍ୟୋତି ସ୍ନାମାନ ଏ ସର୍ବ ପୈତୃ ତୁମ୍ଭରି ଏଭାବେ କୁଚିତ ଅମ୍ବରି ଯାହା ଗତି ଆତ୍ମା ଶୁଦ୍ଧମୟ ନଦତ ଆଦିତ୍ୟ ଦିନୟ ରଥମଙ୍ଗଳ ବିହାର যজ্ঞ গন্ধর্ব বিদ্যাধর অপরাধী রাক্ষসী আদি যেতে সপ্তরুচি মা রমা শরীরে নির্ণয় সর্ব সুনীল মহাশয় চন্দ্র বিপুল দেবী চরন্তি আহা দেবে যে করন্তি ভক্তন সুত কহে শুণ কমুনি পুছিল ভাগবত বাণী গোটে মু যাহা শুনিଥିଲି বিস্তারিত ତୁମକୁ କହିଲି ବାସୁଦେବର ଯେତେ ଅବତାରରେ ଯେତେ କଳା ବର୍ଣ୍ଣନ ତାହାଙ୍କ ମହିମା ଯେତେ କହିଲି ଗୁଣ ସୀମା ସେଇ ପ୍ରଭୁ ପରମ ପୁରୁଷ ତାହାର ମହିମା ଅଶେଷ ସୁତ କହେ ଶୁଣ କମୁନି ଶ୍ରୀ ଭାଗବତର ଶୁଣି ଶ୍ରୀରାମ ହରି ଦେବ ରାମ କମଠ ବିନୟ ରସିନ ধর্ম হরি পালন নাম হয়গ্রীবা দেবী শ্রীরামন বিশ্বরূপে যে কপিলে সোনারদ ব্যাস বুদ্ধ পরটি ধনন্তরী অন্ত দেবী পরিতাচারী মোহিনী নরনারায়ণ অনন্ত রূপ নিরাজন কৌশিক দাত্রী ভার্গব মঘ স্বয়ং ভূপৃথুব বতিশ অবতার হই দুচনাশী উশ্বাসময়ী তাহাঙ্ক নাম উচ্চারিলে নয়নে সে তার রূপ দেখিলে শুণ শুনে শুনাই যে গায়ন ন যাই তমর ভুবন প্রাণী ক্ষুধা তুষার্থ হরি নানা তাতে গ্রথিত পাই চালতে পথ উড়ি পড়ে ঘণ্টা পাশানে অভাবে হেলা যে শ্রদ্ধারে শুনই সংসার সাগর উত্তরই তা নাম হৃদে জীবজন্তী সে বাসুদেব স্থিতি অজ্ঞান অন্ধকার দূর নির্মল হুই শরীর অন্ধকারকু সূর্য নাশে মেঘ ও চরন্তী বাত প্রাসে বাসুদেবଙ୍କ কথা ছাড়ি আনন্দকারী দেবে বলি সেসবু বিহত তরি রূপ বিদ্যা সে কেরই সে কৃষ্ণ কথা রস বিনা যেতে কবিত্বর বর্ণনা রসকারী রসি মন সে সর্ববৃহৎ কারণ মঙ্গলদায় করে পূর্ণ সুন্দর রস আপ্যান নবীন মন ভোৎসব আনন্দ করে সর্বজীব প্রাণী শোক সমুদ্র মান দহন করে শত ঘন যে জপে বাসুদেব নাম করে কীর্তন সুবরণ জগত পবিত্র করই পুগুনি আত্মা গুণিতারই যে মুখে বাসুদেব বাণী গায়ন করন্তে পুনি আকাশ স্বয়ংমুখতা বলি ধ্বনি অঞ্চন করে কেলিলি জানা মধুরি সাধুজন ধ্বনি পদুষান্তি গায়ন জগত পাপ বিনা করি শ্লোক শ্লোক পাপ ঘটরি দেহ বা পুরাণ পড়ি তত্ত্ব জানি বিষ্ণু ঘটরি যে বে সকল ধর্ম কর্মচারী সন্ন্যাসী মার্গে চিত্ত ভরি বাসুদেব ভজরি নাই নবজি জ্ঞান হীন সেই সংসারে ঠাই সব ধর্ম যেতে শুভ শুভ কর্ম যেমিছে বাসুদেবে নেই সাধু বৈষ্ণব ঠাকু কহি সেবা যেতে বর্ণ ধর্ম কর্ম হাতরি যে ব্রাহ্মণ বাসুদেব বলিন জানি বিহতে বরন্তি যে প্রাণী শ্রীকৃষ্ণ চরণা রবীন্দ্র যে প্রাণী করন্তি আস্বাদ নাম গুণ কীর্তন মানব স্মরণ পূজন চিত্ত গোবিন্দন পাশরে সকল মঙ্গল উত্তরে পরিচয় রাজা গঙ্গা তীরে প্রার্থনা উপদেশ করি যোগ আসনে বসি শুনি যে ভাগবতী যে সুখবাণী মুখিতা শুনিছিলি পূর্বে কহিলি তুম ভগবতী ভাবে এবে তা স্মরণ করি সংসার বন্ধন করিবি হে ব্রহ্ম ঋষি মানে শুনো শ্রী ভাগবত যে পুরাণ শ্রী বাসুদেবଙ୍କ চরিত অতি পবিত্র এই অমৃত হে বাসুদেব কর্মগুণ হে বেদ পুরাণ বখায় কে কেহিত ন জানতি অন্ত আকাশ জন্য অক্রমিত শুনিলে সর্বপাপ হরি পঠন সে কহিবা তারি যে অন্তরে নাম ধরি ব্রহ্মাঙ্কন যাই গোচরে শ্রদ্ধা ভাবরে যে পড়ন্তি সপ্ত পুরুষ স্বর্গে যান্তি জীবন মুক্ত রে বলাই অন্তকালে বৈকুণ্ঠ পাই সাত কল্পরু সাত গতি যে প্রাণী উদ্ধরি পায়েতি মাতৃকুল যে পিতৃকুল ভক্তির কুল পত্নীকুল মাউসী পিউসী জুয়ানি কুল যে গোটিয়ে কারই দ্বাদশী একাদশী তিথি অষ্টমী পূর্ণমী সংক্রান্তি চতুর্দশী অমাস্যা পর্ব পুণ্যতীর্থ মানবে সর্ব পরি শুনিলে আয়ু বৃদ্ধি পুণ্য সম্পদ জ্ঞান সিদ্ধি অন্ন ভোজন বিনা দেবী পতন স্মরণ করিবে মহাপাতক
মুক্ত হই বিষ্ণু লবই পুষ্কর তীর্থ গদরিকা মথুরা প্রয়োগ প্রয়াগ দ্বারিকা কুরুক্ষেত্রে পুরুষোত্তম কাশীপুর উত্তম স্থান সঞ্জমী হই যেমন জন দশমী একাদশী দিন দ্বাদশী তিথি উপবাস সংকল্প চিত্তরে অভ্যাস যে পুরাণ ভাগবত দ্বাদশ স্কন্ধরে বিদিত 360 প্রমাণ 18 গ্রন্থ পুনঃ এ আগ সমাপ্ত করেন পরিবি যে 3 দিনের 3 দিনটা হচ্ছে ত্রিপুরা বর্ষ আর 7 দিনে তো সপ্তাহ করছে রাত দিন পড়বে না রাত দিন পড়বে একাগ্রচিত হই পুনি ন লাগে ভগবত রঙ্গে সর্ব পাপ মুক্ত হই অগ্নিজে সোনা সর্ব খাই বলিলা শুনিলা প্রাণিত অভিনে কামনা যে প্রাপ্ত সহিতা ভাবেন ব্রাহ্মণ গায়ত্রী জয়ত্রী আশ্রীদেব কারণ সী পরিশুনই সপ্রদীপ দান হই বস্য হই পরি শুনিলে জগত অন্নদান করে বিষ্ণু প্রাপ্তিতা করি হই সুখে পানি জ্যোতিষী হই সর্ব পাপ মুক্ত হই ভগবতী অন্ন পানি দেই শুক্র হইল দেবে করি শুনই শ্রদ্ধাতীতে বলি সকল পাপু মুক্ত হই বাসুদেব চরণ পাজি মধু কুল্যা যে দুধ কুল্যা দধি কুল্যা যে দুধ কুল্যা এ চারি গুণবৎ ফল পাই বিষ্ণু চরণ প্রাপ্তি হয়ে শুনিলে সকল হই শ্রদ্ধা বিশ্বাসী যে শুনই সকল পাপ হই বিষ্ণু চরণে লীন হই শ্রী ভাগবত পুরাণরে হরিরে পাপ দাস করে সে বাসুদেব মহিমা গায়ন তাঙ্ক গুণ সীমা আন পুরাণ মানুষ হই ভাবন হই প্রচার অশেষ জগত গুরুতি বাসুদেব ইতি রীতি তাঙ্ক মহিমা পদে পদে কথা প্রসঙ্গ আনন্দে যে ভাগবত বাসুদেব অজন্মা অমূর্তি অবিদ্যা অনন্ত আত্মা তত্ত্বরূপী রূপবিধি প্রলয়াদি সকল মায়ার কারণ অশেষ জীবন ধারণ ব্রহ্মাদি সর্বদেব পিতা মহেশ আদি ব্রহ্মবেত্তা এমানে নিয়মেন স্থিত যাদিনন্ত নিয়মেন স্থিতি যাদিনন্ত দদানন্তি সেদি অচ্যুতর তরণ তাকু নমস্কার পুনঃ প্রধানন্দে গবার ভক্তিরে যুক্ত মতি সকল মায়ার রচনা তাবর জন্মনা সর্বভূতরে পুরিশন্তি কেবল প্রভু প্রকাশন্তি দেব দেব সদা তাই কাপাদি সমমণি সে প্রভু সাক্ষাতে ঈশ্বর সুখ অনুভব মাতর জগত লোক করেছি উদ্ধব বলি কুঞ্জবাসী বিষ্ণু স্মরণে জগদ্ব্যাস সর্বময় প্রকাশ কাঙ্ক অঙ্গ জন্ম দেবী পুত্র বাসুদেব অংশ জননী চতুর্দশ ন্যাস 12 নম্বর অধ্যায়টা শুনলে আত্মজ্ঞান রেছে তথাত অবধূত স্বরূপ ব্যাসঙ্কতম উপদেশ শ্রী ভাগবত পুণ্য রস তত্ত্ব জ্ঞান আদি সন্তোষ ব্যাসঙ্ক মায়া কলে নাশ ব্রহ্মজ্ঞান হৃদয় ব্যাসী ব্যাসঙ্ক ছাড়ি বনবাসী তাপসী ব্যাস ঘোড়াইলি পথিকা আশ্রমে মিলিলি মেরুচি করে পরিজন্তে অনন্ত পথরে সিদ্ধান্তে আকাশ মার্গে দেবশ্রী বস্ত্র পালটি স্নান করে সুখপুত দেখি আসি প্রণাম করে স্বর্গবাসী সুখতা দেখি ন দেখিলে কনকবাসী ব্যাস বলে ব্যাস কনক বুঝিলে আমাকে দেখি কোন ফসল ধরে সুবাদী করে তাপাতি তারপর স্বভাব মেথাই স্বভাব ব্যাসরে তাকে নদে দিলে সুখা গতি যদি নদিলে ব্যাসরে আপনা কলেজ কর্মমতে সুখদেব প্রতিছায়া সুপর্ণাদেব প্রতিক্রিয়া আপনা অন্তর করি ব্যাসঙ্কু প্রতি সুখদে প্রতি সুখকু বেনি ব্যাস আপনা আশ্রমে প্রবেশ তাম যত উপনয়ন পরাণিপে অধ্যয়ন বিপুলক পদধীতি সে তাଙ୍କ অনুভূত পদে উর্বশীরা নমস্তে তাঙ্করে ভয়াসু প্রভু বিবাহ করি তমুদে চারিবে তলয়ে জন্ম ইয়ে করি কন্যায়ে কৃষ্ণ গৌর প্রভু শম্ভু ইয়ে চারি পুত্রতা সম্ভব কন্যার নাম স্বীকৃতি হই পাঞ্চাল দেশে বিবাহ হই অসহ নামে রাজন পাঞ্চাল দেশে বিদ্যমান দ্বিতীয় সুখদে জন্ম হয়েছে হ্যাঁ তারপর 4টা পিলা সেটা
সে কন্যা হয় হয় সে কন্যা পুত্র ব্রহ্মদত্ত সে ব্রহ্ম জ্ঞানের যুগত চারিদে পুত্র শুভম সে হেন পরাশর গতি ব্রাহ্মণ যেটি সে উপসুকর তাଙ୍କର ଯେମିତି ପରାଶର ଗତି ବ୍ରାହ୍ମଣ ସବୁ ଆଉ চারি বেদরে সে হইলে তমু যে সুখ মুনি গলে ব্যাসু জ্ঞান যে পুতিলে তমু যুগল ন শুনিলে তা তমু যে বোধ যে হইলে মিথিলাধন পরাধন সে রাজর্ষি বিদ্যমান সে নবম হারষি শিক্ষত মিতি জ্ঞানর বিশেষ সুপদে উপদেশ পাইয়া পানি ব্রহ্ম কুগন্ধই পিতা পুত্রাদি চারি গলে সুগন্ধ দেহরে মিশিলে এবং পুত্রে সুখদেব তাহাঙ্ক চরণে জিলাব জগত হইতে ব্রহ্মদেহী ভাগবত পুরাণ দেহী ভাগবতর মহিমাকে কহি পাই গুণসীমা পরিজ্ঞ রাজা পুণ্য ঘরে অপস্মাতে সুখ মেরে পরিজ্ঞ ভাগবত শুনি কুণ্ডল বিদেশে শুনে জগত হিত বরণী ভূতে হোক কহিলু তুম্ভর ব্রতে সকল প্রাণী পাপ ও নাশ পুরাণ শুনি পাপ পর্যন্ত মহিমা যে সুখবেদের ঘর কীর্তন করে শতবার যে সুখদেব নমস্কার সতেদণ্ড প্রণাম মর হরি বিপ্র জগন্নাথ ভাষা প্রবন্ধে ভাগবত নাই সংস্কার বেদ আবার মাত্রা পঞ্চাশ অক্ষর সবল ব্রহ্মর বিচার বেদ পুরাণ আদি যেতে সংসার প্রাকৃত হইতে সকল দেশ ভাষা মান অর্থ অর্থ ভিন্ন ভিন্ন সে বিষ্ণু সর্বভূতে এক অর্থবাদরে সে অনেক তেণু আমি কত নাই কেবল ভাবে কষ্ট হই আমার সামুদ্র পূজা দেশনে প্রাকৃত চারি তত্ত্ব জ্ঞানে পাপু মূল দেহ জ্ঞান নমই তুধর চরণ ওই জগন্নাথ দাস কৃষ্ণ ভগবতী মহাপুরাণে পারমহংস সংগীতায়াম বয়াসি জ্ঞান দ্বাদশে শান্তি পর্বণে দানভক্ত মানুষাসনে নৈমিষারণ্যে শুদ্ধজনক সম্পাদে প্রথম স্কন্ধ রব্যা দ্বাদশ স্কন্ধ পর্যন্ত অনুত্তম নিতা কথনম নাম দশ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় শুভবাত সুত দে কোহে সব রেডি করো হোম করমান হোম করবাটা तो सब देवी फूल पकाए नहीं